আচ্ছা খুঁজে পাচ্ছি না। আমি আমার থেকে পড়িয়ে দিচ্ছি তোমাদেরকে। ওকে। এখন দেখো দুটা সেন্টেন্স। একটা আরেকটার কারণ বোঝাচ্ছে। ওকে। দুটো সেন্টেন্স আছে। আচ্ছা ওটা না দিয়ে এক রুল 1 থেকে পড়াই কানেক্ট ক্লজ। ওকে। 1 সিকোয়েন্স। সিকোয়েন্স মিন্স হচ্ছে ধারাবাহিকতা। যখন ধারাবাহিকতা কখনো কোনো সেন্টেন্সের মধ্যে এক্সপ্রেস তুমি পাও তখন তুমি কি লিখো? তুমি লিখো at firstly ওয়েট পেয়েছি, দাঁড়াও কোথায় আছে আমি খুঁজে পেয়েছি। ওই মোবাইলটাই আছে, অন্য মোবাইলটাতে ক্লাস নেই আর ওই মোবাইল থেকে বের করে পড়াই। দেখতে পাচ্ছ? জি স্যার। না বাবা, মাদ্রাসায় অনেক দেয়া হয় আমাদের। সবাই একটু তুলে নাও, সবাই একটু তুলে নাও। ওকে। সিকোয়েন্স যখন এক্সপ্রেস করে এক ফার্স্ট বা ফার্স্টলি একে অপরের সেকেন্ডলিটা আমরা লিখতে পারি, সেকেন্ডলিটা আমরা পেতে পারি নেক্সট, নেক্সট পেতে পারি, দেন পেতে পারি, আফটার দ্যাট এটাও পেতে পারি। ওকে। এই ছিল হচ্ছে আমাদের সিকোয়েন্স এক্সপ্রেস করে যে সমস্ত সিকোয়েন্স মানে কি ধারাবাহিকতা, একটার পর একটা। যখন এই ধরনের সেন্টেন্সকে আমরা এক্সপ্রেস করতে দেখি তখন আমরা কি লিখি? এক ফার্স্ট বা ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, সিকোয়েন্স একটার পর একটা কাজ যখন তুমি করতে যাও। যখন ফিজিক্যাল এক্সারসাইজের উপরে তুমি তোমার ছোট ভাইকে আহ, আহ, যখন তুমি অ্যাডভাইস করবা তখন তুমি কি করবা? যে at first you have to get up early in the morning, then you have to wash your brush your teeth, এইভাবে না? দেন ফার্স্টলি সেকেন্ডলি এগুলো আমরা লিখি। এরপরে আসো নাম্বার 2 তে আসো। 2 তে আমরা গিয়ে পাবো কি? মোর ইনফরমেশন। যখন কোনো সেন্টেন্সে তুমি একাধিক ইনফরমেশন তুমি পেতে পারো তখন তুমি এই ধরনের সেন্টেন্সটা লিখতে পারো, মোর ইনফরমেশন। ওকে। মোর ইনফরমেশনের মধ্যে আমরা কি কি পেতে পারি? বিসাইডস, মোস্ট ইম্পর্টেন্ট এন্ড ইট ইজ ভেরি কমন। বিসাইডস, হাউবার, অলসো কমন। তুলে নিও কিন্তু সবাই। বিসাইডস, হাউবার, অলসো। তারপর দেখো আরেকটা কানেক্টরস আছে অ্যাজ ড্যাশ ড্যাশ অ্যাজ আর্লি অ্যাজ, এগুলো। ওকে। তারপরে এপার্ট ফ্রম, এপার্ট ফ্রম এটা ছাড়াও, এছাড়াও, এপার্ট ফ্রম মানে ব্যতীত, এটা ছাড়াও, ফার্দার পুনরায়। স্যার আমি ঘোলা দেখতেছি। ওকে, তুমি যে গোলা দেখতেছো তার কারণ হয়তো আলোর সংখ্যা বেশি, এই কারণে তুমি গোলা না স্যার, দেখতেছো। নেট প্রবলেম। দেখো এবার দেখা যাচ্ছে না? খুব সুন্দর স্যার দেখা যাচ্ছে। মনে হয় ফোনটা ফোকাস করতে পারতেছে। জি স্যার।
এই ফোন তো ভালোটা, এটা চাইতে ভালো এটা। দেখো তো এবার, দেখা যাচ্ছে? না স্যার, অমনই আছে। এটা বিপদ। ওয়েট, এখনো কি খোলা দেখা যাচ্ছে? জি স্যার। দেখা যাচ্ছে? জি স্যার। স্যার এখন ঠিক জি আছে। স্যার, এখন ঠিক আছে। ওকে, তাহলে আমরা প্রথমে দুটো সিকোয়েন্স রুলস পেলাম, একটা হচ্ছে সিকোয়েন্স, একটা হচ্ছে মোর ইনফরমেশন। আমরা পরে পরে পরের রুলসে যাব, রুলস 3 তে চলে যাব। রুলস 3, কন্ট্রাস্ট, সাদৃশ্য। কন্ট্রাস্ট মানে হচ্ছে সাদৃশ্য। স্যার সাদৃশ্য মানে লাস্টেরটা কি লিখছেন? লাস্টেটা লিখেছি অ্যাপার্ট ফ্রম, বাংলা হচ্ছে ব্যতীত, মানে এটা ছাড়াও। উদাহরণ দিব, হি হ্যাজ এ লট অফ প্রপার্টি, অ্যাপার্ট ফ্রম হি হ্যাজ এ ফ্যাক্টরিজ। ওকে, অ্যাপার্ট ফ্রম স্যার এ পার্ট না স্যার, এর পরে আরেকটা লিখছেন। apart from, আর এটা হচ্ছে ফার্দার। ফার্দার apart from এর একটা উদাহরণ দিই, দেখো, he has a lot of wealth, তার অনেক সম্পদ আছে। হ্যাঁ, ড্যাশ, he has a steel factories, steel factories মানে বলেছে কি, he has a lot of wealth, তার অনেক সম্পদ আছে। এছাড়াও এখানে তুমি সবগুলো ব্যবহার করতে পারো, as ড্যাশ ড্যাশ ছাড়া। Besides, he has a steel factories. However, he has a also he has a apart from is more correct here. Apart from he has a factories. এইখানে তোমাকে এসে লিখতে হবে যে apart from। এরপর সেন্টেন্সটা আসো, যেখানে আমরা সাদৃশ্য টাইপের সেন্টেন্স যখন আমরা পাবো, তখন আমরা কি লিখবো সাদৃশ্য টাইপের সেন্টেন্সে? মিল, সাদৃশ্য হচ্ছে মিল। যেমন সিমিলারলি, একই রকম ভাবে, সিমিলারলি। ওকে, ইন দিস ওয়ে, ইন দিস ওয়ে আমরা এটা ইউজ করতে পারি। লাইকলি, ওকে, এই শব্দগুলো আমরা কন্ট্রাস্ট ইউজ করতে পারি। লাইকলি, যেমন দেখো সাদৃশ্য, একটা উদাহরণ দিই, তাহলে তোমাদের জন্য আরো ভালোভাবে পরিষ্কার বানানোটা ক্লিয়ার হয়ে যাবে। যে সেখানে যদি আমরা দেখতে পাই যে দেখো, মেনি কান্ট্রিজ অফ দ্য ওয়ার্ল্ড, many countries of the world are facing
facing environment change. Environment change. Dash Bangladesh. ওকে, এখানে লাইকলি বাংলাদেশ, বাংলাদেশের মতো এখানে লাইকলি বাংলাদেশ, ঠিক আছে। এই হচ্ছে লাইকলি ইউজটা, এবং ইট ইজ ভেরি লিটল ইউজ ইন দ্য সেন্টেন্সেস। লাইকলি সেন্টেন্সটা আমরা কিন্তু খুব বেশি, এই ধরনের সেন্টেন্স আমরা খুব বেশি হরহামেশাই দেখতে পাই না। ওকে, এর উল্টাটা হচ্ছে ডিসকন্ট্রাস্ট, মানে সাদৃশ্য নয়, বৈসাদৃশ্য বা অমিল বা ডিসিমিলারিটি, যেটাকে আমরা বলবো ডিসকন্ট্রাস্ট। তো এই ডিসকন্ট্রাস্ট এসে আমরা যেসব সেন্টেন্সের সাক্ষাৎ পাবো সেগুলোর মধ্যে দেখো কি কি আছে। ডিসকন্ট্রাস্ট মানে সাদৃশ্যের অপোজিট, সেখানে এসে আমরা কি পেতে পারি, যে আনলাইকলি, আনলাইকলি মানে ওরকম নয়, আদারওয়াইজ, আদারওয়াইজ, অন দ্য আদার হ্যান্ড, we get such kind of sentence characters in contrast type sentence. ওকে, যখন আমরা কন্ট্রাস্ট টাইপের সেন্টেন্স দেখতে পাই তখন আমরা এই ধরনের কানেক্টরসটা দেখতে পাই। ওকে, আমরা চলে আসবো পরের সেন্টেন্সটায়, যেখানে রুলস গুলো কি হতে পারে। নাম্বার 5, বুঝতেছো সবাই নাকি শুধু দেখে যাচ্ছ? ওকে, বুঝলে ভালো। আমরা পরের সেন্টেন্সটায় যাব, এখানে আমরা দেখবো কনক্লুশন। কনক্লুশন মানে কি? উপসংহার। ছোটগুলো আগে দেখিনি। কনক্লুশন মানে কনক্লুডিং ওয়ার্ডে আমরা কি কি দেখতে পাই? লাস্ট সেন্টেন্সে আমরা দেখতে পাই না, এট লাস্ট বা ইন ফাইন, অবশেষে, এই ধরনের ওয়ার্ডগুলো আমরা দেখতে পাই। ফাইনালি, ওকে, দেখতে পাই সর্বোপরি, অ্যাভব অল, এই ধরনের কানেক্টরস আমরা দেখতে পাই। অন দা হোল, সমগ্র বা সবশেষে, এই ধরনের সেন্টেন্স আমরা কিন্তু দেখতে, এই ধরনের ওয়ার্ড কানেক্টরস আমরা দেখতে পাই ইন আওয়ার কনক্লুডিং পার্ট অফ দ্য সেন্টেন্সেস। যখন আমরা কনক্লুডিং পার্ট দেখতে পাবো তখন আমরা এই ধরনের দেখতে পাবো। ওকে, তাহলে আমরা পরের সেন্টেন্সটায় যাব এবং সেখানে আমরা দেখি কি রুলস আমাদের জন্য অপেক্ষা করছে। নাম্বার 6 দেখো, রিজন, কারণ, রিজন বা কজেস আমরা কি দেখতে পাই? অ্যাজ বা সিন্স, অ্যাজ বা সিন্স। পুরো সেন্টেন্স আছে একটা একটা কারণ, এটার কারণ আর এটা ফলাফল। তাহলে আমরা এখানে অ্যাজ বা সিন্স ইউজ করি। অ্যাজ ইট ওয়াজ রেইনিং, ফলে আমরা বাইরে যাই না। ওকে, তাহলে এই ধরনের সেন্টেন্সে আমরা অ্যাজ বা সিন্স ইউজ করতে পারি এবং ইজিলি আমরা এই ধরনের সেন্টেন্স সলভ করতে পারবো এবং কারেক্ট করতে পারবো। তারপরে আছে বিকজ, বিকজ ইজ অলসো পার্ট অফ দ্য কজ এন্ড রিজন। তারপরে আছে সাথে বিকজ অফ, একই জিনিস, সিম্পল আর কম্পাউন্ড। সো দ্যাট, সো দ্যাটও কিন্তু যাহাতে বা যেহেতু, সেক্ষেত্রেও আমরা কিন্তু এই ধরনের পেয়ে যাব। ডিউ টু, জন্য বা কারণ। ওয়িং টু, এই ধরনের একই ধরনের ফ্রেজ বা সিনোনিম যেটা আমরা কজ এন্ড ইফেক্টে পাই। why, why also স্যার ওটা ওয়িং টু দিছেন। হ্যাঁ, ওয়িং টু, জন্য বা কারণে। why, whyটাও আমরা কারণ, কজ বা রিজন জানতে চাই। why, তুমি কেন আসনি, সেখানে কি আমরা কজ দেখতে পাই না, কারণ দেখতে পাই। এই ধরনের সেন্টেন্সে আমরা এটা ইউজ করতে পারি। এরপরে আমরা চলে আসবো স্যার